আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে মুস্তাক ডেইরি ফার্মের এই ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে মুস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি মুস্তাক ডেইরি ফার্মের কালেকশনকৃত উন্নত জাতের গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 19 এপ্রিল 2021 রোজ সোমবার। অনেকদিন পর মুস্তাক ডেইরি ফার্মে নতুন নতুন কালেকশনকৃত গাভী রয়েছে। লকডাউনের কারণে হয়তো বেশ কয়েকদিন কালেকশন বন্ধ ছিল। তো বিস্তারিত কথা বলবো মুস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জু মোল্লা ভাইয়ের সাথে, এবং এ সপ্তাহে মঞ্জু ভাই কী রকম ধরনের গাভী কালেকশন করেছেন, এই গাভীগুলো কী কী জাতের রয়েছে বিস্তারিত আলোচনা করব এবং গাভীগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা বলা যাক মঞ্জু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মঞ্জু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আলহামদুলিল্লাহ। মঞ্জু ভাই, রমজান মাস, তো এ সপ্তাহে তো আসলে কালেকশন নতুন নতুন দেখছি, তো অনেকদিন তো কালেকশন বন্ধ ছিল। অনেকদিন তো না, গুনিয়া 12 দিন বসেছিলাম। যে প্রথম যখন লকডাউন দিল তখন মনে করলাম যে দেশের পরিস্থিতি বুঝে নেই, আগেই গরু বাছুর কিনে যদি বেচতে না পারি, এই কারণে গরু আনছিলাম না। তো এই সপ্তাহে রাত্রে 11টার দিকে নামাইছি, 12টা প্রতিবেদন দিচ্ছি। এখন সকালেই 5টা গরু বিক্রি হয়েছে। 5টার মধ্যে ওইখানে 3টে রয়েছে আর 2টা আজকে নিয়ে গেছে, আমার এলাকার লোকে দিছে। এখন এই 7টা আছে। আচ্ছা, 12টা এনেছেন, 5টা বিক্রি করে ফেলেছেন অলরেডি আমাদের প্রতিবেদনটা দেওয়ার আগেই। হ্যাঁ, এখন 7টা আছে। জি 7টা আছে। আচ্ছা, মোটামুটি কি কি জাতের আছে? হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে এখানে 5টা, 6টা আছে, আর একটা আছে জার্সি। আমরা যদি একটু জানতে চাই মঞ্জু ভাই, দামগুলো কেমন হতে পারে এই সপ্তাহে? দাম গরু আগের চেয়ে একটু দাম কম, বর্তমানে দাম কম। দাম কম আছে না? জি, আর গাড়ি গরু কিনা আছে, ওগুলো কাল আসবে, কালকে রাত্রে গরুগুলো নামবে। এখন আজকে 12টা আইছে, এই 12টা দেখি কালকে বেশি শেষ করি, আবার আর গাড়ি কালকে রাতে নামবে। আচ্ছা, এক কথায় আজকে যে 7টা গাভী আছে এই গাভীগুলো আমরা প্রতিবেদন আকারে দর্শকদের দেখাই, তারপর নতুন যে কালেকশনকৃত গাভী আনবেন ইনশাল্লাহ সেগুলো দেখাবো। জি জি জি। তো মঞ্জু ভাই, আমরা শুরুতেই যে গাভীটা দেখছি, আর আজকে তো সবগুলো সাদা কালোই দেখছি। সাদা কালো আছে, ওই পুরো একটা লাল জার্সি আছে, সব 2 দাঁতের। এবার সব 2 দাঁত। এটা 2 দাঁত। এটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত। জি জি। বাচ্চাটা কতদিনের মধ্যে দিবে? এটা তাও মোটামুটি 20-25 দিন টাইম আছে। প্রথম বাচ্চা তো? প্রথম বাচ্চা, 2 দাঁত বয়স। প্রথম বাচ্চা, 2 দাঁত বয়স। এত স্বাধীন, খুব ভদ্র গরু, খুব ভালো গরু, অনেক জায়গায় দেখেন। আপনি তো এই গাভিগুলো অবশ্যই কালেকশন করে দেখে শুনে নিয়ে আসেন না? আমি না দেখে কোনো গরু কিনে যাচাই বাছাই করে কিনি। আমার কথা হলো, মানুষের জন্য দূরে টাকা নেবো, ভালো জিনিস দিয়ে নেবো। আমি ভালো জিনিস ছাড়া ওই যাতা কিনে মানুষের কাছে ওই মানে হবো না। মঞ্জু ভাই, এই গাভিগুলো থেকে দুধটা কেমন পাওয়া যাবে আশা করছেন? তবে এগুলোটা আশা করা যায় 18 থেকে 20 কেজি আশা করা যায়। 18 থেকে 20 কেজি। জি, একটু যদি এদিকে ঘুরিয়ে দিতেন, আমরা এই পাশ থেকে তলাগুলো দেখাই দিতাম দর্শকদের। আসলে ওনারা অনেক দিন পর মুস্তাক ডেইরি ফার্ম থেকে দর্শক আপনারা গাভী দেখছেন। মঞ্জু ভাই বেশ প্রায় 12 দিনের মতো বলছেন যে 12 দিন উনি একদম বসেছিলেন, তারপরে নতুন কালেকশন নিয়ে এসেছেন। তো মঞ্জু ভাই, যেহেতু 7টা গাভী রয়েছে, শুরুতে আমরা যে গাভীটা এখন দেখলাম, এই গাভীটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন? এই গাভিটা চাইলে 2 লাখ চাবো, তবে 1,90,000 হলে বিক্রি করা যাবে। 1,90,000? জি জি। এই গরুটা কিন্তু খুবই সুন্দর গরু, অনেক জায়গা, 25 দিন টাইম আছে, 20-25 দিন টাইম আছে এখনো। এই গরুটা বেশি নয়, 2 সপ্তাহ পারলেই 2-এর উপরে বেচতে পারবো। কিন্তু আমার তো রানিং ব্যবসা, আমরা গরু ঠেকা রাখবো না, আমার রানিং ব্যবসা। রাতে নামানোর পরে তো 5টা অলরেডি বিক্রি করে জি জি, ফেলেছেন। 5টা তো আজকে রাত যাবে কিনা আল্লাহ ভালো জানে। যাক, এভাবে আগালেই ভালো, দর্শক ভাইরা হয়তো ভালো ভালো। তাও আরেক সপ্তাহ বসে থাকতে চাইছিলাম, যে আরেক সপ্তাহ বসে খাই, কিন্তু এই সব ফোনের পর ফোন, ভাই আপনার গরু ছাড়া আমারে তো আসলে অন্য জায়গায় গরুকে ঠকে যায়, তে আপনি গরু কবে আনতেছেন? তে রিস্ক নিয়ে নিলাম যে দেখি এক সপ্তাহে এই গরুটা নিয়ে যদি বেচতে পাই তাহলে আবার কিনবো। তো দেখলাম আর সাথে সাথে 5টা বিক্রি হয়ে গেল, এই জন্যই আরেক গাড়ি আবার কিনলাম। তো মঞ্জু ভাই, আমরা যেটা জানি যে প্রথম লকডাউন দেওয়ার 2 দিন পরেই কিন্তু যেটা হচ্ছে কাঁচামাল বা মালামাল নেওয়ার যেগুলো, সেগুলো তো ফ্রি করে দিয়েছে গাড়ি। যতই দেখ, তারপর অনেক টাকার জিনিস তো বুঝছেন, একটা গরুর দাম কত, যদি রাস্তায় ঠেকায় তাহলে সব গরু ট্রাকের পার থাকলে তো রোদের উপরে যদি থাকে হাট ফেল করবে। এই কারণে গরু দেন, তো তাও গরু গাড়ি রাতে লোড দেই, দিনে লোড দেয় না, কারণ দিনে গরম খুব। আচ্ছা, ওই দেখা যায় 4টের দিকে 3টের দিকে গাড়ি লোড দেই, রাতে রাতে আসলে ভালো হয়, গরু ঠান্ডা থাকে। খুব গুরুত্বপূর্ণ কথা আমরা দেখছেন, কথা বলতে বলতে জেনে নিলাম দর্শক যে এই সময় গাভী যদি আপনারা ক্রয় করেন তাহলে কিন্তু মোটামুটি দুপুর গড়িয়ে বিকালের দিকে যদি আপনারা গাড়ি লোড দেন তাহলে নিশ্চিন্তে গাভীটা বাসায় পৌঁছে যাবে। জি জি। আমরা এই গাভীটা দেখি এখন। এই গাভীটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, দাঁতে কয়টা? এটা 2 দাঁত।
দুই দাঁত দুই দাঁত বাচ্চা, বয়স। প্রথম বাচ্চা প্রথম বাচ্চা প্রথম। সবগুলোই কি প্রথম বাচ্চা? হ্যাঁ সবগুলো আমি দুই দাঁত চার দাঁতে ছাড়া গরু কিনি না, কারণ ওই মানুষের ঘুরিয়ে থুরিয়ে গরু দিয়ে অনেক মানুষ দেখি, এই কিছু লোকের প্রতিবেদন দেখি হাটে থেকে 2 দিন পর ঠেকাল দেওয়া গরু ওই কিনে নিয়ে এসে ওই অবস্থায় ঠেকাল দেয়, মানুষ কিনে ঠকে মকে যায়। আমি এই জন্য ঠেকাল দেওয়া ঠেকালে ব্যবসাও করি না, গরু কিনে যাচাই বাছাই করে সব ভালো দুই দাঁত চার দাঁতের কোনো দোষ থাকে না, পুরেটি গরুর কোনো দোষ থাকে না। আচ্ছা। আর বুড়ি গরুর নানান দোষ, বুঝছেন। আসলে দেখা যায় যে একজন খামারি হয়তো খামার করবে নতুন ভাবে, তারা যদি এইভাবে প্রথম বাচ্চা বা দ্বিতীয় বাচ্চা, বিশেষ করে প্রথম বাচ্চার গাভীগুলো দেখা যায় যে বেশি সংগ্রহ করে, অনেকদিন লালন পালন করতে চায়। হচ্ছে কি, যেই খামার করবে লাগুক, প্রথম বাচ্চার গরু দুই দাঁত চার দাঁতের গরু যদি কেনে তাহলে দীর্ঘদিন খামারে টিকে থাকতে পারে। আর এই গরুগুলাই এখন যে তা কিনবি 4-5 বিয়ান খাওয়ার পরও যদি বেচতে যায়, সেটা ডবল দামে বেচা যায়। এসব গরু বড় হয়, দুধও বেশি হয়, দামও বেড়ে যায়। মঞ্জু ভাই, এই গাভীটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। 15 থেকে 20 দিন। 20 দিন। হ্যাঁ আর দুধের পরিমাণ এগুলো কেমন থাকতে পারে? এগুলো 15 প্লাস, 15-16 দুধ আশা করা যায়। এই দুটো গরু একই রকম দুধ আসবে, এগুলো দুটো গরু 15-16 করে, তা দুটো গরু 32-33 লিটার দুধ আরামসে হবে আল্লাহ। দুটো মনে হচ্ছে একই রকম একই quality। রকম, হ্যাঁ, বয়সও দুই দাঁত করে দুটোই। দুই দাঁত, দুটোই প্রথম বাচ্চা। হ্যাঁ, আবার দামও একই রকমের জোড়াগুলো। একই দাম নেবেন? হ্যাঁ। একই রকম দাম হবে? জি জি, একই রকম দাম। কত কত দাম যাচ্ছে? এই জোড়া গরু যদি একসঙ্গে নেয় কেউ, তাহলে 3,30,000 টাকা যাবে। এক জোড়া একসাথে নিলে 3,30,000, 3,30,000 1,65,000 করে। 1,65,000। জি জি। আচ্ছা, জাতটাও তো একই জাত? জাতি একই জাত, আবার দাঁতেও দুই দাঁত করে বয়স। প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, তাহলে আমরা পরের গাভিটা একটু এদিকে ঘুরিয়ে দেন, আমরা এই গাভিটাও দেখাই দিই দর্শক। তৃতীয় যে গাভিটি দেখছেন আজকে মুস্তাক ডেইরি ফার্ম থেকে, এই গাভিটাও আপনারা যদি সংগ্রহ করতে চান, এই দুটো জোড়া গাভি আপনারা একই জাত, দুই দাঁত বয়স, জাতটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে এবং দুই দাঁত করে। দুটোই দুই দাঁত করে, এবং সাইজটাও কিন্তু একই মাপ। একই রকম, জি জি। তো আপনারা যদি এই গাভিগুলো পছন্দ করে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু এই গাভিগুলো সংগ্রহ করতে পারেন। একবার স্বাধীন, কিচ্ছু হয় না, একবার স্বাধীন। গরুগুলো এত স্বাধীন, এত ভদ্র। আর আমি তো স্বাধীন গরু ছাড়া কিনি না, কারণ আমি লাত্তির গরু দেখি আমার ভয় করে। মঞ্জু ভাই, আমরা তাহলে চতুর্থ গাভিতে চলে আসি। এই পাশে চতুর্থ যে গাভিটা রয়েছে, এই গাভিটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটার দাম আবার কম আছে ওইগুলোর সাথে। হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা? দুই দাঁত। দুই দাঁত। হ্যাঁ, বাচ্চা কি প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে, জি। আচ্ছা, এটা কতদিন সময় আছে? এটা মোটামুটি 20 দিন মতো টাইম আছে। 20 দিন। হ্যাঁ, দুধের পরিমাণ কেমন থাকবে? এগুলো 12-13 আশা করা যায়, 12-13। 12-13। হুম। 12-13 আশা করছেন। এটার দাম কত আসতে পারে? আবার বলা যায় না, 14-15 আসতে পারে, কিন্তু সবসময় কম আইডিয়া দেই যে কম কিনলে বেশি হলে তো নাম হয়, বুঝছেন। এই জন্য সবসময় কম আইডিয়া দিয়ে থাকি আমি। আচ্ছা আচ্ছা, দামটা কত রাখবেন? এগুলোর দাম রাখা যাবে 1,40,000। 1,40,000। একটু এদিকে ঘুরিয়ে দেন, আমরা তলাগুলো দেখাই দিই, এই পাশ থেকে দেখাই দিই দর্শক। 1,40,000 টাকার গাভী দেখছি, চতুর্থ গাভী মুস্তাক ডেইরি ফার্ম থেকে। কালো এবং হালকা সাদা গাভীটা আমরা কিন্তু দেখছি। আমরা এই পাশে চলে আসবো, পঞ্চম গাভী দেখবো দর্শক। এই পাশে আরেকটা গাভী রয়েছে সাদা কালো, কালোর অংশটাই বেশি। মঞ্জু ভাই, এটা কি যাবে? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চা লড়তেছি দেখছেন, এই যে বাচ্চা, এটা দুই দাঁত। এটা না? হ্যাঁ, এটা বয়স দুই দাঁত। দুই দাঁত। বাচ্চা কতদিনের মধ্যে দিবে? এটা একটু টাইম আছে, প্রায় 1 মাসের মতন টাইম। গরুটা কিন্তু খুবই জাত গরু, টাইম আছে, 1 মাসের মতো টাইম আছে, কিন্তু 1,60,000 হলে বেঁচে যাবে আর কি। 1,60,000 টাকা। জি জি। দুধের পরিমাণ এটা কেমন আসবে? দুধ এখানে 15 প্লাস দুধ আসবে, 15 প্লাস। 15 প্লাস। হ্যাঁ। আচ্ছা, একটু এদিকে সরিয়ে দেন। 15 প্লাস এই গাভিটা থেকে দুধ থাকবে, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত বয়স, 1 মাস সময় এখনো আছে কিন্তু এই গাভিটা থেকে। এবং দামটা 1,60,000। জি, 1,60,000। 1,60,000 টাকা। আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই সুন্দর করে দর্শকদের আপনাদের। অনেকদিন পর মুস্তাক ডেইরি ফার্মের কালেকশনকৃত গাভি দেখছেন। আপনারা এই গাভিগুলো সুন্দর করে দেখে যাচাই বাছাই করে মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই গাভিগুলো সংগ্রহ করবেন। মঞ্জু ভাই, আমরা এই পাশে যে গাভিটা রয়েছে এই গাভিটা দেখে আসুন, কালো রঙের। এটা কারণ এটা খয়েরি লাল, এটা জার্সি, কিন্তু এই গরুটা কিন্তু দুই দাঁত। দুই দাঁত জার্সি না? জার্সি, জার্সি দুই বয়স দাঁত। দুই দাঁত, জি জি। এটা বাচ্চা কতদিনের মধ্যে দিবে? এটা মোটামুটি 15 দিন টাইম আছে আর। 15 দিন। হ্যাঁ জার্সি তো অনেকটা বড়, হাইট তো অনেক। হ্যাঁ, ওটা খুব বড় জার্সি, খুব ভালো গরু আর কি। গরু চোখ বড়, কান খাটো, দেখুন গরুটা খুবই সুন্দর গরু। বয়স কিন্তু দুই দাঁত। বয়স দুই দাঁত। জি জি। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা দিবে। 15 দিন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 15 দিনের মধ্যে বাচ্চা দিলে এগুলোর দুধের পরিমাণটা কেমন আসবে? এই 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস। 15 প্লাস। আচ্ছা, 15 প্লাস। আমরা একটু তলাগুলো দেখাই দিই, একটু সরিয়ে দেন। 15 প্লাস আসলে জার্সি জাতের গাভী, এই গাভীটার দামটা কত আসবে? এটা 1,60,000 রাখা যাবে। 1,60,000। 60,000, জি জি। আচ্ছা,
1,60,000 টাকার গাভীটা আমরা দেখে নিচ্ছি, জার্সি গাভী। আমরা এই পাশে আরেকটা গাভী রয়েছে, মঞ্জু ভাই চলুন এটা দেখি। এই গাভীটা কি জাত? এটা বাচ্চা দিছে, সকালে বাচ্চা দিছে। কি জাত এটা? এটা ফিজিয়ান, হলিস্টিয়ান ফিজিয়ান, কিন্তু বয়স 2 দাঁত। বাচ্চা দিছে রানী বাচ্চা, রানী শঙ্কর বাচ্চা। মিস্টার ফিজিয়ান রানী শঙ্কর বাচ্চা, 2 দাঁত। আজকে বাচ্চা হয়েছে, বাচ্চাকে আজকে হয়েছে? আজকে ফজরে আজানের পরে বাচ্চা হয়েছে, ফুলটুল পড়ে গেছে, বাচ্চা হয়েছে, সুন্দর বাচ্চা। বকনা বাচ্চা তো না? বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা। বকনা বাচ্চা, রানী বাচ্চা হয়েছে। জি জি। তো এই গাভীটা থেকে দুধের পরিমাণ কেমন আশা করছেন? এই গাভীর থেকে আশা করা যায় 15 প্লাস দুধ আশা করা যায় আল্লাহর দয়াতে। 15 প্লাস? হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, জাত বাচ্চা, রানী বাচ্চা। বীজ দিছে, হয়তো ভালো মানের বীজ দিছে, রানী শঙ্কর বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা। দুধের পরিমাণটা কেমন থাকবে? দুধের পর 15 প্লাস সব আশা করা যায় আল্লাহর দয়াতে, 15 প্লাস। 15 প্লাস? জি জি। আচ্ছা, 15 প্লাস থাকলে গাভীটার দামটা কত আসবে? এই গাভীটার দাম 1,65,000 রাখা যাবে। 1,65,000? 65,000। 65,000 টাকা। জি জি। দর্শক, আমরা শেষ মুহূর্তে 7 নাম্বার গাভী দেখলাম 1,65,000 টাকার সাথে বকনা বাচ্চা, এবং বাচ্চাটা কিন্তু আজকেই হয়েছে। এই গাভীটার বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। বকনা। তো আমরা শেষ মুহূর্তে মঞ্জু ভাইয়ের সাথে একটু পরামর্শ করে নিব যে সামনে হয়তো নতুন করে আরো কিছু গাভী আসবে মুস্তাক ডেইরি ফার্মে, হয়তো কালকে অথবা পরশুদিন, কালকে রাতে আসবে। আগামীকাল আসবে। যে আর গাড়ি কিনা আছে ওটা কালকে রাতে আসবে, ওরা বুধবার দিন আবার দেখতে পারবে। বুধবারে হ্যাঁ হ্যাঁ। জি। ধন্যবাদ মঞ্জু ভাইকে, ধন্যবাদ দর্শক আপনাদেরকে যারা এতক্ষণ মুস্তাক ডেইরি ফার্মের কালেকশনকৃত উন্নত জাতের গাভীগুলো দেখলেন। আপনাদের সকলকে অনেকদিন পর মুস্তাক ডেইরি ফার্ম থেকে গাভী দেখাতে পারলাম। আশা করি আপনারা গাভীগুলো পছন্দ করবেন। যারা পছন্দ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাভীগুলো সংগ্রহ করতে পারেন। তো মঞ্জু ভাই, শেষ মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? দর্শকদের উদ্দেশ্যে নতুন করে করার বলার তো আর কিছু নাই, তবে কিছু কিছু লোক আছে বুঝছেন, আমরা তো আসলে ছোটবেলার থেকে আমরা আদর্শ লিয়া মানুষ হয়েছি। এই ব্যবসায়ীর মতো দেন না, কত লোক কত রকম সিটিংবাজি করে খায়, আমরা কিন্তু আল্লাহ যেন আমাদের এক জাররা পরিমাণ দুধ পয়সা না খাওয়ায়। আবার দেখেন, এই 3 মাস 15 দিন আগে 3টে গরু বেঁচেছিলাম, লন্ডন থাকে ব্যক্তি, বাড়ি ওনার সিলেটে। খবর নাই, বানা দিতে ছিল, সেই লেয় না। অন্য ধরনের লোক তো গরু বেঁচে দিয়ে বানাটা কিছু গরু দিত না। পর 3 মাস 15 দিন পর করলো, মঞ্জু ভাই আমার গরুগুলো আপনি রাখিছেন, খুব ভালো মানুষ, আমি শুনেছি সব জায়গায়, আপনি কিছু খরচা দেবো। তো ওনাকে বলছিলাম যে আপনার খাওয়ানোর টাকা দিতে হবে না, খৈলবুসির টাকা দিতে হবে না, ঘাসের টাকা দিতে হবে না, আমার হালিওর টাকা খালি দিয়ে 3 মাসে যে একটা লোক আপনি 3টে গরুর পিছনে, মানে গাব কিনছিল, বাচ্চা হয়ে গেল, দুধও ভালো দুধ হইলো আর কি। বাচ্চা দেওয়ার মানে ওনার কেনার 20 দিন পরে বাচ্চা দিছিল, মোটামুটি 45-46 করে দুধ হইলো। সেই লোক বললো যে আপনি গরু দিয়ে দেন, আর আপনি 35,000 টাকা বাকি আমি দিয়ে দেবো না। আজ পর্যন্ত সেই লোকের খবরই নাই, ফোন হলে খালি করে দেবো না। লন্ডন আছে লোক, তো কিছু কিছু লোক বুঝছেন যে আমার সাথেও সিটিংবাজি করে। আমরা করলে পারলে কিন্তু আমরা মনে করলে অনেক সিটারি করতে পারি, কিন্তু আমার কথা, আমার দ্বারা যেন মানুষের এক যারা ক্ষতি না হয়। কিন্তু কিছু কিছু লোক আছে, সেই কথা বললাম যে শালা মানুষ আমার মতন লোকের সাথে সিটিংবাজি করে। আমরা তো কাহুর পারলে উপকার করি, না পারলে ক্ষতি করি না। এই তো ব্যবসার পরিস্থিতি, আর এই তো এইভাবে আসলে দেখা যায় যে অনেক সময় আমরা দেখি, অনেক সময় কমেন্টস দেখি যে আসলে যারা ব্যবসা করে তারাই হচ্ছে প্রতারক। কিন্তু দেখা যায় যে আসলে ক্রয় বিক্রয় করতে গেলে দেখা যায় অনেকেই এরকম করে হয়তো টাকা পয়সা যারা হয়তো আছে, কিছু লোক আছে শোনেন, ব্যবসায়ীর মধ্যেও ভালো মন্দ আছে। এই যে গরু কিনে না, এদের মধ্যে ভালো মন্দ, কতগুলো খুব ধূর চালাক। কিন্তু আমরা তো চালাকি ব্যবসায়িক না, আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, এবং যতদিন আল্লাহ বাঁচা রাখে, মানবতার সাথে সততার সাথে আল্লাহ চালায়, এটাই আমরা সবসময় কামনা করি আর কি। এইভাবেই আল্লাহ দিন চালায়। অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাইকে, ধন্যবাদ দর্শকদের। আশা করি শেষ মুহূর্তে মঞ্জু ভাইয়ের যে কথাটি আপনারা শুনতে পারলেন, যে আসলে গাভী ক্রয় বিক্রয় করতে এসে মঞ্জু ভাই সবসময় চান যে সঠিকভাবে যাতে আপনাদের মাঝে প্রতারণার শিকার আপনাদের না করে ভালো মানের গাভী আপনাদের হাতে তুলে দিতে। তো দেখা যাচ্ছে যে উনি একটু আবেগ নিয়েই বললেন যে একজন হয়তো অনেকদিন গাভীটা লালন পালন করে দিয়েছে, তারপরে উনি হয়তো টাকাটা ওনাকে দেননি। তো এইভাবে আসলে যদি আপনারা গাভী কেনার পরেও যদি টাকাগুলো আসলে না দেন, তখন ওনারও খারাপ লাগে। দেখা যায় যে আমার একটা কথা, আমি যত লোক খামার বানাই দিছি, কেউ বদনাম করতে পারে না। ওই লোক নতুন খামার করবি তো, আমি একটা কথা বললাম, আমার মতন লোক যে ধোকা দেয়, সে খামারে টিকে থাকতে পারবে না, তার খামার ধ্বংস হয়ে যাবে। একটা কথা বলে দিলাম, আমি একটা জোর গলা বলে দিলাম এই কথাটা,
কারণ আমি কারোর ক্ষতি করি না, আমার যে ক্ষতি করবি আমি তো ভালো কামনা করবো আপনি কি মঞ্জু ভাই ওনার সাথে কথা বলার চেষ্টা করেছেন কি? ওই লোক হলো আমার মুখে অত সুবিধাবাদী অত সুবিধের লোক না। ওটা বলে খালি দেবো দেবো, খালি দেওয়ার পর আছে। অথচ যেদিন গরু নিল সেদিন অকিল মঞ্জু ভাই আমি আজকেই টাকাটা লাগা দিচ্ছি আপনার পিন নাম্বারে। অথচ গরু এখন শুনতেছি যে গরু আমার এখানে তুই আরো বলে কোনো একটা গরু না দুটো গরু কিনছে, শুনতেছি একটা বেশি হালাইছে। আমি তো মনে হলে জোরাজুরি করে টাকা নিয়ে নিতে পারি, কিন্তু আমি চাই না যে কারোর সাথে দ্বন্দ্ব ফসাদ করবো। তে আমার টাকা যে আত্মসাৎ করবি সে খামারে টিকে থাকতে পারবে না, সে লাভবান হতে পারবে না, সে ধ্বংস হয়ে যাবে। একটা কথা বললাম। ধন্যবাদ দর্শক, আসলে সবারই নিজ নিজ জায়গা থেকে সচেতন হয়ে সঠিকভাবে ক্রয় এবং বিক্রয় করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায় বেলায় যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই মুস্তাক ডেইরি ফার্মের এই ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কালেকশনকৃত গাভী নিয়ে। আসসালামু আলাইকুম।